আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো তোমাদের আজকে টপিকটা হচ্ছে কানেক্টরস। চলো শুরু করি। কানেক্টরস পড়ার জন্য তোমাদের ৩০ টা কানেক্টর মুখস্থ রাখতে হবে। কানেক্টরসটা কি? যেগুলো হচ্ছে বাক্যকে হচ্ছে কানেক্ট করে। একটা বাক্যের সঙ্গে আরেকটা বাক্যকে কানেক্ট করে। সেটা হচ্ছে কানেক্টরস। তাহলে তোমাদের কানেক্টরস পড়ার জন্য ১ম এ কি করতে হবে? ৩০ টা কানেক্টরস মুখস্থ রাখতে হবে। দেন কানেক্টরস এর যে রুলস গুলো আছে সেগুলো মুখস্থ রাখতে হবে এবং বোর্ড কোয়েশ্চেন গুলা প্র্যাকটিস করতে হবে। চলো কানেক্টরস গুলা দেখি। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত। ঠিক আছে? প্রথমত এটা হচ্ছে অনেক ভালো। যেমন দ্বিতীয়ত এটা আমাদেরকে হচ্ছে অক্সিজেন দেয়, ধরো ট্রি। তৃতীয়ত এটা আমাদের ফুড দেয়, শেল্টার দেয়, তাই না? অনেক কিছু। তাহলে আমরা ট্রিসের যেই উপকারিতাগুলা বলতে পারি এক এক করে। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি। সো দেয়ারফর তাই। অন দ্য কন্ট্রারি অন্যদিকে। বাট কিন্তু, দ্যাট যে, দেন তারপর, ইনস্টিড পরিবর্তে, দো অলদো যদিও, অ্যাজ এ রেজাল্ট ফলে, অর অথবা, অ্যান্ড এবং, স্পেশালি বিশেষভাবে, হাউএভার যাই হোক, হোয়েন বা হোয়াইল যখন, বেসিক্যালি মূলত, সিন্স যেহেতু, অ্যাজ কারণে, ইফ যদি, শর্ত বুঝাবে, সিমিলারলি একইভাবে, অ্যাট দ্য সেম টাইম একই সময়, বিসাইডস এছাড়াও, মোর ওভার এছাড়াও, অলসো আরও, দাস এভাবে, কনসিকুয়েন্টলি ফলে, বিকজ কারণে, অ্যাকর্ডিংলি অনুসারে, হেন্স সেহেতু, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, রাদার বরং, ফাইনালি অবশেষে, অ্যাট লাস্ট পরিশেষে বা অবশেষে, ইন স্পাইট অফ বা ডেসপাইট সত্ত্বেও, ইভেন এমনকি, ইনফ্যাক্ট মূলত। তাহলে চলো তোমাদেরকে ইম্পর্টেন্টগুলো বলে দিই। Firstly, secondly, thirdly, so, they, but therefore, on the contrary, then, instead, though, although, as a result, and, however, similarly, at the same time, similarly, at the same time, besides, moreover, also, thus, because, accordingly, for example, rather, finally, at last, in spite of, but despite, even, in fact. এগুলা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে? এগুলা তোমরা মনে রাখবা। ৩০ টা মুখস্থ রাখবা। তাহলে তোমরা কোয়েশ্চেন সলভ করার ক্ষেত্রে এগুলা একটা, একটা করে হচ্ছে ওখানে বসাবা, দেখবা হয় নাকি, তারপরে অ্যান্সার করবা। কনজাংটিভ গুলা যেমন either ডট ডট অর, হয় আমি না হয় তুমি। যেমন either রনি অর জনি ব্রক দ্য গ্লাস, হয় রনি গ্লাসটা ব্রক করছে, নয়তো জনি গ্লাসটা ব্রক করছে। নেইদার ডট ডট নর, আমিও না তুমিও না। রনিও ব্রক করে নাই, জনিও ব্রক করে নাই। যেমন neither রনি নর জনি ব্রক দ্য গ্লাস। নট অনলি ডট ডট বাট অলসো, শুধু আমি না তুমিও। ঠিক আছে? নট অনলি রনি বাট অলসো জনি অন দ্য অলিম্পিক গোল্ড মেডেল, যে শুধু রনি পায়নি, জনিও গোল্ড মেডেলটা পাইছে। বোথ ডট ডট অ্যান্ড, উভয়ই। বোথ রনি অ্যান্ড জনি অন দ্য গোল্ড মেডেল, যে উভয়ই হচ্ছে গোল্ড মেডেলটা পাইছে। কানেক্টার্সের রুলস। রুল 1, একটার সঙ্গে অন্যটি যোগ করার জন্য যে কানেক্টার্সগুলো হবে সেটা হবে যেমন অ্যান্ড, দেন, অলসো। এগুলো আমরা ব্যবহার করব। যেমন ট্রি সেভ আস ফ্রম ফ্লাড অ্যান্ড মেনি আদার্স ন্যাচারাল ক্ল্যামিটিস, যে ফ্লাড থেকে রক্ষা করে এবং অন্যান্য যে ন্যাচারাল ক্যালামিটিস আছে সেগুলো থেকে রক্ষা করে। A lion was drinking water from a brook and a lamb was also drinking water for the same brook. ফ্রম হবে এখানে, ওয়াটার ফ্রম দ্য সেম ব্রুক, যে লায়নও যেই ব্রক থেকে হচ্ছে ওয়াটারটা ড্রিঙ্ক করতেছে, সেইখান থেকে হচ্ছে ল্যামও ড্রিঙ্ক করতেছে। ট্রিস আর ভেরি ভাইটাল পার্ট অফ আওয়ার এনভায়রনমেন্ট, যে ট্রিস হচ্ছে আমাদের এনভায়রনমেন্টের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। অ্যান্ড এবং দে বেয়ার এ গ্রেট ইম্প্যাক্ট অন দ্য ক্লাইমেট, তারা পরিবেশের হচ্ছে খুবই বড় একটা প্রভাব ফেলে পরিবেশের উপর। রোল 2, মূল বিষয়ের সঙ্গে অতিরিক্ত কোনো কিছু যোগ করার জন্য যেই কানেক্টরগুলো ব্যবহৃত হবে সেগুলো হচ্ছে বিসাইডস এছাড়াও, মোর ওভার, ফার্দার মোর বা ইন এডিশন। এগুলা ওই যে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি ওটার থেকে মোর অ্যাপ্রোপ্রিয়েট দেখায়, বিসাইডস, মোর ওভার, ফার্দার মোর, ইন এডিশন এগুলার ক্ষেত্রে। ঠিক আছে? এগুলো আমরা ইউজ করতে পারি, ওইটার থেকে এটা ভালো দেখায়। যেমন মোবাইল ফোন হ্যাজ মেড দ্য ওয়ার্ল্ড ক্লোজার টু আস, বিসাইডস এছাড়াও, ইট হ্যাজ মেড ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিকেশন ইজিয়ার, যে বিশ্বকে যেমন কাছাকাছি করেছে তেমন কমিউনিকেশনটাকে এটা কাছাকাছি করছে। হি টিচেস ইংলিশ ভেরি ওয়েল, সে ইংলিশটা খুবই ভালো করে শেখায়। বিসাইডস এছাড়াও, হি ইজ গুড অ্যাট ম্যাথ, সে ম্যাথেও ভালো। আওয়ার ট্রেডিশনাল এডুকেশন সিস্টেম ইজ নট সার্ভিস ওরিয়েন্টেড, আমাদের যে ট্রেডিশনাল এডুকেশন সিস্টেমটা আছে সেটা সার্ভিস ওরিয়েন্টেড না। মোর ওভার এছাড়াও, আর কি না, যে একটা তো নাই আরেকটা না। আওয়ার স্টুডেন্টস অ্যান্ড ইউথ হ্যাভ ফলস সেন্স অফ ডিগনিটি, এটার মর্যাদা সম্পর্কে স্টুডেন্টস অ্যান্ড ইউথদের ফলস ডিগনিটি আছে। ঠিক আছে? ডিগনিটি সম্পর্কে ফলস সেন্স আছে। রুল 3, একটা বিষয়ের বিপরীতটা বোঝাতে যেগুলা হবে বাট, দো,
however, ঠিক আছে, although হয়। on the contrary অন্যদিকে, on the other hand একই কথা বুঝাবে। on the contrary যে কথা, on the other hand একই কথা। কিন্তু যদি দুই মানে একটা একটা তুমি সলভ করতে যাও, সেখানে যদি দুইবার এরকম কিছু হয় তাহলে তুমি দুইটা ইউজ করবা। এটা হচ্ছে সুন্দর দেখায়, ভালো দেখায়। সেমটা বারবার ইউজ না করে আমরা অন্যটা ইউজ করতে পারি। ইনস্টিড পরিবর্তে। মোবাইল ফোন হ্যাজ এ লট অফ অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস। মোবাইল ফোনের অ্যাডভান্টেজেসও আছে, আবার ডিসঅ্যাডভান্টেজও আছে, সুবিধাও আছে, অসুবিধাও আছে। বাট ইটস অ্যাডভান্টেজেস মোর দ্যান ইটস ডিসঅ্যাডভান্টেজেস। যে এটার অ্যাডভান্টেজেস বেশি আছে এটার ডিসঅ্যাডভান্টেজেস থেকে। Once there lived a grasshopper and an ant. The ant was hardworking but grasshopper was lazy. এই 2 আর 3 নাম্বারটা হচ্ছে একটাই। ঠিক আছে, এটা হচ্ছে ভুল হয়ে গেছে, 2 আর 3 হয়ে গেছে, এটা একটাই হবে। যে একদা হচ্ছে একটা গ্রাসহপার ঘাস ফড়িং আর পিঁপড়া বাস করতো। পিঁপড়াটা ছিল হার্ড ওয়ার্কিং, বাট কিন্তু বিপরীতটা বুঝাইছি, গ্রাসহপার ছিল লেজি। দো হি ইজ অনেস্ট এভরিবডি রেসপেক্ট হিম। সে অনেস্ট হইলে মানুষ কিন্তু তাকে রেসপেক্ট করবে, কিন্তু এখানে বিপরীতটা হয়েছে। দো এগুলা বুঝালে অবশ্যই বিপরীতটা হবে। যেমন কি কি, বাট, দো, হাউএভার, অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, ইনস্টিড। ঠিক আছে, এগুলা থাকলে কি হবে, বিপরীতটা বুঝাবে। রুল 4, কোনো ঘটনার ক্রম বা ধারাবাহিকতা বোঝাতে হয় ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ডট ডট। এছাড়াও ওই যে আমি বলছিলাম সুন্দর দেখানোর জন্য মোর ওভার, বিসাইডস, তারপরে হয় মোর ওভার, হয় বিসাইডস, হয় তারপরে ইন এডিশন হয়, এগুলা হয়। যেমন ট্রিস আর ভেরি এসেনশিয়াল ফর আওয়ার এক্সিস্টেন্স। আমাদের পরিবেশের জন্য ট্রিসটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, ফার্স্টলি প্রথমত ইট গিভস আস অক্সিজেন, প্রথমত এটা আমাদের অক্সিজেন দেয়। সেকেন্ডলি ইট প্রোভাইডস ফুড অ্যান্ড শেল্টার প্রোভাইড করে দ্বিতীয়ত। তৃতীয়ত থার্ডলি টেক্স ইন কার্বন ডাইঅক্সাইড বিসাইডস ট্রিজ হেল্প টু মেনটেন এনভায়রনমেন্টাল ব্যালেন্স। ঠিক আছে, যে থার্ডলি এটা কি দেয়, এরপরে ফোর্থলি, ফিফথলি এগুলো সুন্দর দেখা নেই, কারণ থার্ডলির পর থেকে ইউজ করছে বিসাইডস, যে কার্বন ডাইঅক্সাইড দেয়। এছাড়াও এটা আমাদের হেল্প করে বিভিন্ন জিনিসে বা এনভায়রনমেন্টাল ব্যালেন্সে সাহায্য করে। মোবাইল ফোন হ্যাজ সাম নেগেটিভ সাইডস আছে মোবাইল ফোনের। ফার্স্টলি এক্সেসিভ ইউজ অফ মোবাইল ফোন মে ড্যামেজ আওয়ার হিয়ারিং পাওয়ার, আমাদের হিয়ারিং পাওয়ারটা এটা ড্যামেজ করে প্রথমত। সেকেন্ডলি ইট ইজ এ মিনস অফ মানি ওয়েস্টেজ, এটা হচ্ছে টাকা ওয়েস্ট করে আমাদের। থার্ডলি ইট ইজ সিন দ্যাট মেনি আন্ডারওয়ার্ল্ড ক্রাইমস আর বিং ডান উইথ দ্য ইউজ অফ মোবাইল নেটওয়ার্ক, যে খুবই ক্রাইম করা হয়। ঠিক আছে, অনেক খারাপ খারাপ কিছু ডান করা হয় মোবাইল ফোনের সাহায্যে। তারপরে রুল 5, ফলাফল প্রকাশ করতে সো দেয়ার ফর দাস এগুলা ব্যবহৃত হবে। ফলাফল প্রকাশ করতে কি ব্যবহৃত হবে, ফলাফল প্রকাশ করতে ব্যবহৃত হবে সো দেয়ার ফর দাস। সো বা দেয়ার ফর মানে তাই, দাস মানে এভাবে, অ্যাজ এ রেজাল্ট ফলে, কনজিকিউয়েন্টলি ফলে, ফাইনালি অবশেষে, ইভেন্চুয়ালি, ইনক্লুশন মানে ফলে বা পরিশেষে কি হলো সেইগুলা। এক্সাম্পল, মোবাইল ফোন কন্ট্রোল আওয়ার লাইফস নাওয়াডেজ, আমাদের লাইফসটাকে কন্ট্রোল করে। সো উই মাস্ট নো হোয়েন টু ড্র দ্য লাইন, যেটার একটা যে লাইন আছে যে এটা আমরা কতটুকু ইউজ করব। ঠিক আছে, এটা আমাদের অবশ্যই জানা উচিত। সো তাই, ঠিক আছে, তাই আমাদের এটা জানা উচিত। সুমন ডিডেন্ট স্টাডি অ্যাটেন্টিভলি বিফোর হিজ এক্সাম, যে সুমন তার এক্সামের আগে ভালো করে পড়াশোনা করে না, মনোযোগ দিয়ে পড়াশোনা করে না। অ্যাজ এ রেজাল্ট ফলশ্রুতিতে কি হয়, হি ফেল ইন অল দ্য সাবজেক্ট, সে সব সাবজেক্টে ফেল করে। আওয়ার স্টুডেন্টস অ্যান্ড ইউথ হ্যাভ ফলস সেন্স অফ ডিগনিটি, যে তাদের হচ্ছে ফলস সেন্স অফ ডিগনিটি আছে। কি সম্পর্কে তাদের ফলস সেন্স আর ডিগনিটি আছে, এডুকেশন সম্পর্কে, এটা এখানে মিস্টেক গেছে। সো দে রান আফটার জবস ব্লাইন্ডিশ, এই জন্যই তারা কি করে, তাই তারা যে শুধু জবসের পেছনে অন্ধভাবে ছোটে। রুল 6, রিলেটিভ প্রোনাউন, ব্যক্তির ক্ষেত্রে হু হবে, বস্তুর ক্ষেত্রে হুইচ হবে, জায়গা বা স্থানের ক্ষেত্রে হার হবে, সময়ের ক্ষেত্রে হোয়েন হবে। ঠিক আছে, আই ব্রট আ কার উইচ ইজ রেড ইন কালার, যে আমি একটা গাড়ি কিনেছি এবং সেটার কালার কি, গাড়ি কিনছি যেটির কালার হচ্ছে লাল, তাহলে হুইচ হয়েছে। ঠিক আছে, এখানে কারের কথা বলছে, মেইন টপিক হচ্ছে কার। দিস ইজ মাই আঙ্কেল হু ইজ এ ডক্টর, আঙ্কেলের কথা বলছে, ব্যক্তি, এই কারণে হু হয়েছে। 1971 ওয়াজ দ্য ইয়ার ওয়েন উই গেন ইন্ডিপেন্ডেন্ট, 1971 হচ্ছে সেই বছরটা, ঠিক আছে, যখন আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। যে একটা বছর বলছে, সময় বলছে, এই কারণে এখানে হোয়েন হয়েছে। রাঙামাটি ইজ দ্য প্লেস ওয়ার আই ওয়াজ বর্ন, একটা জায়গা বুঝাইছে, এই কারণে হয়ার হয়েছে। রুল 7, কোনো ঘটনার প্রকৃত বা আসল অর্থ বোঝাতে ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি হয়, মূলত বা প্রকৃত অর্থে।
এক্সাম্পল যেমন ইন্টারনেট ইজ আ পার্ট অ্যান্ড পার্সেল ইন আওয়ার লাইফ, ইনফ্যাক্ট মূলত উইদাউট ইট উই ক্যান নট লিভ আ সিঙ্গেল ডে। এটা আমাদের জীবনের এমন একটা পার্ট হয়েছে যে আমরা একটা সিঙ্গেল ডেও থাকতে পারি না এটা ছাড়া, ঠিক আছে? মূলত মানে আসল ব্যাপার যেটা, আনএমপ্লয়মেন্ট ইজ আ গ্রেট প্রবলেম ইন আওয়ার কান্ট্রি। বেকারত্ব আমাদের দেশের জন্য একটা বড় সমস্যা। ইনফ্যাক্ট মূলত ইট ইজ দ্য সিরিয়াস কোয়েশ্চেন অফ আওয়ার কান্ট্রি। এটা হচ্ছে আমার দেশের জন্য একটা সিরিয়াস কোয়েশ্চেন্স, ঠিক আছে? টাইম অ্যান্ড টাইড ওয়েট ফর নান, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ইনফ্যাক্ট মূলত নো ওয়ান ক্যান স্টপ দ্য অনওয়ার্ড মার্চ অন টাইম হবে এটা, ঠিক আছে? অট হবে না, এটা অন হবে, টাইপ মিস্টেক হয়েছে। যে সময় এবং স্রোত হচ্ছে কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক আছে? এবং কেউ এটাকে থামাতে পারে না। ইনফ্যাক্ট মূলত এই সময়ের যে একমুখিতা বা স্রোতের যে একমুখিতা এটা কেউ থামাতে পারে না। আনলেস মানে যদি না, এটা জেনে রাখো রুল 8। উদাহরণ দেওয়ার ক্ষেত্রে যেগুলা ব্যবহৃত হবে, যে কানেক্টরগুলা ব্যবহৃত হবে, ফর এক্সাম্পল সাচ অ্যাজ ফর ইনস্ট্যান্স, এক্সাম্পল ট্রিজ আর ভেরি এসেনশিয়াল ফর আওয়ার এক্সিস্টেন্স। ফর এক্সাম্পল যেমন ইট গিভস আস অক্সিজেন, যে ট্রিজ হচ্ছে আমাদের এক্সিস্টেন্সের জন্য খুবই প্রয়োজনীয়, ফলশ্রুতিতে এটা আমাদেরকে অক্সিজেন দেয়, ঠিক আছে? যেমন এক্সাম্পল দেওয়ার ক্ষেত্রে এগুলা ব্যবহার করব। রুল 9, কারণ বোঝাতে যেগুলা হয়, সিন্স, অ্যাজ, বিকজ। যেমন স্টুডেন্টস ফেল ইন ইংলিশ নাও এডেজ বিকজ ইংলিশ ইজ আ ফরেন ল্যাঙ্গুয়েজ। যে স্টুডেন্টরা বর্তমানে কিসে ফেল করে? ইংলিশে ফেল করে। এটার কারণ কি? বিকজ ইংলিশ ইজ আ ফরেন ল্যাঙ্গুয়েজ, ইংলিশ হচ্ছে একটা বিদেশি ভাষা। সো তোমরা এগুলা পড়বা, এগুলাকে নোট করবা, নোট করার পরে সেগুলো বারবার রিভিশন দিবা, তাহলেই তোমরা পারবা। বোর্ড কোয়েশ্চেনগুলো বেশি বেশি সলভ করবা। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।